হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনি যদি একজন পাখি পালক হয়ে থাকেন, আপনার জন্য এটি জানা খুবই জরুরি যে আপনি আপনার পাখিকে কি খাবার দিবেন। সো আজকের ভিডিওটি আপনাদের জন্যই। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন যে আপনার পাখিগুলোর কোন খাবার প্রয়োজন এবং কি পরিমাণে প্রয়োজন এবং কোন খাবারের দাম কত, সব বিষয়। তো প্রথমে আছে আমাদের সাথে হচ্ছে চীনা। আপনাদের অবশ্যই চীনা দিতে হবে পাখিকে। চীনার দাম হচ্ছে 60 টাকা বা 50 টাকা কেজি এখন বর্তমান বাজারে। এছাড়াও এর পরবর্তীতে যেটি আপনাদের অবশ্যই আপনার পাখিকে দিতে হবে সেটি হচ্ছে মিক্সড খাবারের মধ্যে আছে হচ্ছে মিলেট। এটি হচ্ছে একটি লাল মিলেট। তারপর আছে সূর্যমুখী ফুলের বীজ, কালো মিলেট, সাদা মিলেট, কাউন। এই ধরনের খাবারগুলো হচ্ছে মিক্সড খাবারে থাকে। অনেকেই দেখা গেছে যে শুধু চীনা খাওয়ায়, অনেকেই হচ্ছে যে শুধুমাত্র মিক্সড খাওয়ায়। আপনি দুটোই করতে পারেন, আপনার যেটি ভালো মনে হয় আপনার পাখির জন্য আপনি সেটিই করতে পারেন। এইখানে কোনো বাদ ধরা আসলে নেই। সো মিক্সড খাবারের একটি বিষয় হচ্ছে যে আপনি যদি মিক্সড খাবারটা খাওয়ান তাহলে সব ধরনের পুষ্টি উপাদানগুলো আপনার পাখি পাচ্ছে। এটি আপনার পাখির জন্য খুবই ইম্পর্টেন্ট যেন সে সব ধরনের পুষ্টি উপাদানগুলো পায়। সব পুষ্টি উপাদানগুলো যদি না পায় তাহলে কিন্তু পাখি ঠিকমতো ব্রিডিং করবে না। আর ব্রিডিং করানো খুবই ইম্পর্টেন্ট একজন ব্রিডারের জন্য। এর পরবর্তীতে আসে হচ্ছে কাউন নিয়ে। সো কাউন আপনার পাখির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকেই কি করে কাউনটা পাখিকে দেয় না বা কাউন পাখি কম খায়। আর কাউনটা বেসিক্যালি যদি আপনার ফিঞ্চ পাখি থাকে তাহলে খুব বেশি খাবে। এবার আসে হচ্ছে বাজরাতে। তো বাজরা মোস্ট অফ দ্য ব্রিডারই হচ্ছে বাজরা ইউজ করে না। এটি খুবই একটা ভুল কনসেপ্ট যে বাজরা না খাওয়ানো। বাজরাটা অবশ্যই খাওয়ানো উচিত আপনাদের, কারণ বাজরা আপনার পাখির একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আপনার পাখির কোনো রোগ জীবাণু হওয়া থেকে এটা খুবই প্রোটেকশন দেয়। এছাড়াও যখন শীতকাল থাকে তখন যদি আপনি বাজরা খাওয়ান আপনার পাখিগুলো হচ্ছে খুবই কম অসুস্থ হবে বা ঠান্ডা কম লাগবে। এবার আসি সূর্যমুখী ফুলের বীজে। সূর্যমুখী ফুলের বীজটা বাজরিগার বা ফিঞ্চ পাখি খায় না, বা জাবা পাখিও খায় না। কুসুম ফুলের বীজটা মূলত হচ্ছে কোকাটেল বা লাভ বার্ডের খাবার। তো কুসুম ফুলের বীজ বা আরও আরেকটা বীজ আছে, সেটাও সামনে আসছে, আপনারা সঙ্গেই থাকবেন। কুসুম ফুলের বীজ খাওয়ানোটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বাজরিগার বা লাভ বার্ড এরা কিন্তু বড় বড় পাখি, আর বড় পাখির জন্য বেশি পুষ্টি উপাদান প্রয়োজন হয়। আর এই সকল পুষ্টি উপাদান ওদেরকে দেওয়ার জন্য এই কুসুম ফুলের বীজটা খুবই সাহায্য করে। এরপর আসি পোলাও ধান। পোলাও ধান হচ্ছে সকল পাখির খুবই প্রিয় একটা খাবার। বাজরিগার বলেন, কোকাটেল, লাভবার্ড, জেব্রা ফিঞ্চ, বেঙ্গলি, তারপর হচ্ছে আপনি জাবা পালন করেন, জাবা, সব পাখির জন্য খুবই একটা প্রয়োজনীয় খাবার হচ্ছে ধান। আপনারা ধান অবশ্যই আপনাদের পাখিকে দিবেন। সর্বশেষ আসে হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ। অনেকের বাজরিগার দেখবেন সূর্যমুখী ফুলের বীজ খায়, কিন্তু আসলে সূর্যমুখী ফুলের বীজ বা বাজরিগারকে খাওয়ানোটা খুবই ইম্পর্টেন্ট, কারণ শীতকালে দেখা গেছে যে বাজরিগারের অনেক ধরনের ঠান্ডা লাগে বা বিভিন্ন ধরনের অসুখ হয়। তো সেই ক্ষেত্রে এগুলো খাওয়ানো খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও পাখিকে অনেক সফট ফুড দিতে হয়। সফট ফুড রিলেটেড অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সফট ফুডের আমি একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে সফট ফুডের লিঙ্ক পেয়ে যাবেন। আশা করছি আপনাদের